হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ফার্স্ট আমার যে উইক ব্লগটা ওটা মোটামুটি তোমরা দেখেছো দেখছি, আমার বেশ ভালোই লাগছে। আজকে উইকেন্ড মানে হচ্ছে আজকে স্যাটারডে, উইকেন্ডের শুরু। আর তোমাদের যে আগের ব্লগে আমি বলছিলাম যে লেন্স কাটের দিয়ে আমি দুটো চশমা নিয়েছি, একটা ঠিক করতে দিয়েছি, এই যে এইটাই সেটা। এটা না একটু লুজ হয়েছিল এই দিকটা থেকে, মানে আমার তো নাকটা অনেক ভালো বোঝা নাক, তো সেই জন্যে না পড়ে যাচ্ছিল, তো এখন ঠিক আছে। তো জানিও এই চশমাটা কেমন হয়েছে। আর দেখলাম এই ড্রেসটার সাথে ম্যাচিং হয়ে গেছে। যাই হোক, আমার রান্নাবান্না সব হয়ে গেছে, এখন মোটামুটি একটা 15 মতো বাজে। স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম তোমাদের সাথে কথা বলি আর ভিডিওটা এখান থেকেই শুরু করি। আই হোপ তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আজকে রান্না করেছি অরহর ডাল, আমার বরের ফেভারিট অরহর ডাল, ইভেন আমার শ্বশুর মশাইয়েরও ভীষণ ভালোবাসে অরহর ডাল খেতে। তার সাথে করেছি মাশরুম আলু দিয়ে একটা তরকারি মতো, মানে মাংসের মতোই কষা কষা, বেশ ভালোই হয়েছে খেতে, টেস্ট করে দেখেছি। কিছুদিনের মধ্যেই বাড়ি যাচ্ছি, তো আজকে ট্রলিও বের করে ফেলেছি। এবার একটু ট্রলি প্যাকিং চলবে, মানে ট্রলি প্যাকিং আস্তে আস্তে আর কি স্টার্ট করে দিয়েছি। আগের ভিডিওতে তো তোমরা দেখলেই যে মেকআপের জিনিসগুলোকে শর্ট করেছি। তো আজকে ব্রাশ ভিজিয়েছি, মেকআপ ব্রাশগুলো, ওইগুলো ক্লিন করব, মানে খাওয়া দাওয়ার পরে ব্রাশটা ক্লিন করব। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপর বাকি কথা তোমাদের সাথে বলছি। লাঞ্চ হয়ে গেছে আর ব্রাশটাও পরিষ্কার করে নিয়েছি। আর আজকে বেশ ভালো রোদ, সেই জন্য ব্রাশটা না খুব তাড়াতাড়ি মনে হচ্ছে শুকিয়ে যাবে। এখনই 4:30 মতো বাজে, এখন গ্রিন টি খাচ্ছে আর অভিষেক কফি খাচ্ছে, দুজনে মিলে একটু ব্যালকানিতে দাঁড়িয়ে। আজকে তো এসিও চালাইনি, মানে আস্তে আস্তে এখানে না একটা ঠান্ডার ভাব স্টার্ট হয়ে গেছে। যাই হোক, তো তোমাদেরকে বলছিলামই খুব তাড়াতাড়ি আমাদের বাড়ি যাওয়ার ঘন্টা বেজে গেছে। এবার প্যাকিং করব। আর আজকে একটু পার্লারে যাব। কালকে হচ্ছে তিয়াশার বার্থডে সেলিব্রেশনের ডেট, ওর 28 তারিখে বার্থডে চলে গেছে, কালকে খাওয়া দাওয়া হবে। তো তার আগে একটু গিফট প্যাকিং করতে হবে, ওর গিফটটাও তোমাদেরকে দেখাবো। এখন গ্রিন টিটা এনজয় করি আর তারপরে যাব প্যাকিং করতে। জামা কাপড়গুলো আর কি নিয়েছি, আমরা নিয়ে যাব কলকাতায়, সেগুলো সব বের করে সোফার মধ্যে রেখেছি। এখন আমরা বেরোলাম, তিয়াশার গিফটটা একটু প্যাক করাবো আর আমি একটু পার্লার যাব। আর বাইরেই ভাবছি আজকে একটুখানি চা খেয়ে নেবো, তারপরে এসে এখন আমরা বেরিয়ে গেছি, অভিষেক একজনের সাথে কথা বলছে, তো তারপরে এসে প্যাকিংটা করবো। আফটারনুন অ্যান্ড হ্যাপি সানডে। হ্যাঁ, আজকে হচ্ছে সানডে, কালকের পর আবার আজকে তোমাদের সাথে কথা বলছি। কালকে তো রাতে আমি বেরিয়েছিলাম পার্লারের জন্য, আর তিয়াশার গিফটটা প্যাক করাতে বললামই। আজকে ওর বার্থডে সেলিব্রেশন হবে, এই হচ্ছে ওর গিফট, যেটা আমি প্যাক করিয়ে এনেছি কালকে। ভাবলাম তোমাদেরকে দেখাবো, বাট একবারে ও খুলবে যখন তখনই দেখাচ্ছি। এখন রেডি হয়ে গেছি, 5টা বাজে, ওর বাড়ির দিকে যাচ্ছি। একটু তাড়াতাড়ি যাবো যাতে তাড়াতাড়ি চলে আসতে পারি। আর এখানে দেখো অভিষেকও রেডি হয়ে গেছে, হাই বলে দাও। অভিষেকে রেডি হয়ে গেছে, চলো আমরা এখন বাইকে করে বেরোই। বেরোতে যাবো, হঠাৎ করে খেয়াল পড়লো যে ওর যে বার্থডে গিফটটা, সেটার ওপরে যে কার্ডগুলো থাকে না, ওটার ওপরে হ্যাপি বার্থডে লেখাটাই ভুলে গেছি। তো এই অভিষেক এখন লিখছে, হয়ে গেছে। তো অভিষেক এটা লিখছিল বলে এখন মানে 5 মিনিট মতো একটু লেট হলো। এই যে কি হ্যাপি বার্থডে। অভিষেক বড় কিউট আছে এইসব ব্যাপারে, ও লিখেছে হ্যাপি বার্থডে ভাই তোর ভাই, মানে তিয়াশা আর আমি এরমভাবেই কথা বলি, ভাই কি করছিস এইরকম। দাদা তোমার দেখাচ্ছি, দেখো হ্যাপি বার্থডে ভাই তোর ভাই, দারুণ ব্যাপার। এইসব তোমার মাথাতেই আসে, সিরিয়াসলি নাও।
অভিষেকটা থ্যাংক ইউ। ওয়েলকাম। অভিষেকটা এসো, বসো বসো। আগে খোল ব্যাগটা, খুলে দেখ। এই বাবা যা বলে দিয়েছে কি। আমি বলছি খুলে দেখ ব্যাগটা। এই আমি কিন্তু বুঝতে পারিনি যে ব্যাগ, আমি বলছি ব্যাগটা খুলে দেখবো। এই তো দেখ কি লিখেছে। হ্যাপি বার্থডে ভাই, তোর ভাই। এই এটা কিন্তু হ্যাপি বার্থডে ভাই তোর। খুবই সুন্দর দেখতে, দারুণ দেখতে। একদম দারুণ হয়েছে, চয়েসটা দারুণ হয়েছে। লাস্ট থেকে নিয়েছিস তো একটা আনন্দের। আমার ব্যাগ মানে যত দেবে তত ভালো। আমার ব্যাগ ভালো লাগছে? খুব পছন্দ হয়েছে। তাহলে আমি এরকম ব্যাগ তো ইউজ করিস, ভালো লাগছে তো। এই তো আমার gift। যার বার্থডে সেলিব্রেশন সেই এখন লাইট লাগাচ্ছে। তোকে এত কাজ কেউ করতে পারেনি, ও বলেছে কিন্তু করবে, তুই নিজেই করছিস। ও পারে না, ও কম আছে। তো এটা করেছিল কি আগে? কিন্তু ও দাঁড়িয়েই আছে, জানে যে ও পারবে না। আগের করলোটা কি? আগের বারে তো তুমি করলে। তুমি করে দাও তাহলে, আর আমি সেলফ কেটে দিচ্ছি না। তিয়াশাদের বাড়িতে চলে এসেছি, এখনো অদিতিরা আসেনি, অদিতিরাও আসবে। এখানে লাইট লাগানো চলছে। আর ওর যে গিফটটা পছন্দ হয়েছে এটা দেখে আমারও ভালো লাগলো, কারণ ফার্স্ট টাইম ওকে গিফট দিচ্ছি। ওর এই ব্যাগগুলো অ্যাকচুয়ালি খুব পছন্দ, ও ইউজ করে আমি দেখেছি, তো সেই জন্যই দিলাম। এই সত্যি সত্যি পছন্দ হয়েছে তো? খুব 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 পছন্দ হয়েছে। খুব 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 পছন্দ হয়েছে। যাই হোক, এবার দেখি অদিতিরা কখন আসে, তারপরে আমাদের আড্ডা গল্প স্টার্ট হবে। এই আজকের দিনে আমি নিজেকে ভীষণ সেলিব্রিটি ফিল করি। অ্যাকচুয়ালি এখানে ক্যামেরা, এখানে ক্যামেরা, এখানে ও ও সেলিব্রিটি ম্যাডাম আমাদের। আমাদের আড্ডা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। অলমোস্ট 12টা বেজে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আবার সবার সাথে পুজোর পরে দেখা হবে এখানে এসে। টাটা টাটা। সবাইকে হ্যাপি পুজো। গুড মর্নিং, বাট গুড মর্নিং তো এখন নেই, এখন গুড আফটারনুন। অলমোস্ট 12:30 বাজে, কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করব। কালকে তো তিয়াশাদের বাড়ি থেকে বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, আজকে একটুখানি দেরিতেই মর্নিং হয়েছে। এখানে কিন্তু অলরেডি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়ে গেছে, মানে আবহাওয়া বলবো না, ঠান্ডাই অলমোস্ট পড়ে গেছে। রাতের দিকেও ঠান্ডা লাগছে, এসি খুব সামান্য চালাতে হচ্ছে ব্যাস দুপুরের দিকে। আর এখন আমি একটু রোদে দাঁড়িয়েছি, বেশ ভালো লাগছে রোদটা। স্নান করে এত ক্রিম মাখতে হচ্ছে, নইলে স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, টানছে। তো সামনে বেশ ধামাকা কিছু হতে চলেছে। ধামাকা মানে আমাদের কাছে তো ধামাকাই, তো দেখতে থাকো। আশা করি এই ব্লগে না, পরের ব্লগে তোমরা অবশ্যই সেই জিনিসগুলো দেখতে পারবে। যাই হোক, এখন আগে খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন অলমোস্ট 5:30 মতো বাজে। আমি চা খাচ্ছিলাম আর সানসেট এনজয় করছিলাম, বাট খেয়াল পড়লো সানসেটের ক্লিপটাই নিইনি। বাট তোমাদেরকে এই মাঠটা দেখাই, এখানে কিন্তু খুব পুজোর সময় ভালো ভাইবস পাওয়া যায়, রামলীলা হয়। এই যে স্টেজটা দেখছো, তো এগুলো তৈরি হওয়া শুরু হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে হয়তো মেলাও বসে যাবে। আমি মিনি ব্লগে শেয়ার করেছিলাম আগের বার, এখানে মেলাও হয়। কিন্তু এইবারে বাড়ি যাব, তো এখানের মেলা তো এনজয় করতে পারবো না, কলকাতার পুজো ডবলভাবে এনজয় করব, কারণ আগের বার তো বাড়ি যেতে পারিনি।
গুড মর্নিং। আজকের মঙ্গলবার, অভিষেকের তো যেহেতু অফিসের দিন আজকে, তো সকাল সকাল দেখো এখন ব্রেড অমলেট করছি। ওই 10টা মতোই বাজে এখন। এটা খেয়ে ও অফিস যাবে আর তার সাথে রচা খাবে। ও যাওয়ার পর আমি রান্নাটা করব আর তারপরে আমিও ব্রেড অমলেটই আজকে খেয়ে নেবো। এই মাত্র জাস্ট দিল্লি এনসিআরে খুব খারাপভাবে একটা ভূমিকম্প হলো। মানে তোমাদেরকে আমি কি বলবো আমি জানি না। আমার এখন লিটারালি আমি শকে রয়েছি, প্লাস আমার কান্না পাচ্ছে, কারণ আমি এইরকমভাবে কোনোদিনও ফিল করিনি। আমি বহুবার ভূমিকম্প ফিল করেছি, সেই 2015-এ ফার্স্ট টাইম ফিল করেছি। তখন থেকে এখন অবধি যে কতবার এই দিল্লি এনসিআরে করেছি তার ঠিক নেই। আর 2015-এ কলকাতায় থাকতে আমি এই যে এখানে যে চেয়ারটা রয়েছে, এই চেয়ারটার ওপর মানে জাস্ট এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে এখনও আমি কাঁপছি কথা বলতে বলতে। আমি ওটার ওপর বসে খাচ্ছিলাম, লাঞ্চ করছি আর টিভি দেখতে দেখতে আমি জাস্ট দেখছি মানে কেউ ধরো আমার চেয়ারটা নিয়ে দোলাচ্ছে এইভাবে। আমি মানে হিলা ডালা, সিরিয়াসলি আমার না কিছু বলার নেই। আমি এত ভয় পেয়ে গেছি, আর যেহেতু আমি ঘরের মধ্যে একা, তাই ভয়টা যেন একটুখানি বেশি পেয়ে গেছি। অভিষেক অফিসে গেছে, তো তারপরে আমি এখানে যখন বসে আমি হাতটা মানে আমি বুঝে গেছি যে ভূমিকম্প হচ্ছে। আমি প্রথমে মানে আমি জাস্ট ফিগার আউট করতে পারছি না কি হচ্ছে। কোনোভাবে আমার এঁটো হাত ছিল, হাতটা ধুয়েছি। হাতটা ধোয়ার মানে হাতটা আমি এইখানে ধুচ্ছিলাম, এইখানে আমি হাত ধুচ্ছি, আর এই বোতলটা জাস্ট এরকমভাবে নড়ছে। আমি চাই না এরমভাবে কেউ ফিল করুক, মানুষ পাগল হয়ে যাবে এরমভাবে ফিল করলে। আর তারপরে আমি আজকে সব জামা কাপড় ধুয়ে দিয়েছি ঘরে যেগুলো পরি। তো একটা ঘরে মানে বাইরে না যাওয়ার মতো একটা জামা পরে ঘরে ছিলাম, একটু পরে চেঞ্জ করতাম। কোনোভাবে এইটা ওপর থেকে পরে আমি দৌড় দিয়ে নিচে গেছি। এই এখন প্রায় 20-25 মিনিট পর নিচ থেকে ওপরে এলাম, অনেকেই নিচে এসেছিলো। উফ, প্রচণ্ড আজকে আমি ভয় পেয়ে গেছি, প্রচণ্ড। মানে একদমই ড্রামাটিক নয়, মানে আমি একদমই ড্রামা করছি না, জাস্ট এটা সত্যি আমি যেটা ফিল করেছি বললাম। আমার এখনও সত্যি ভয় লাগছে। আর 40 সেকেন্ড 30 সেকেন্ড থাকা মানে দিস ইজ হিউজ। আমি মনে এটা যেহেতু একটু পুরোনো বিল্ডিং, আমি এখন খুঁজছি কোথাও না মানে ক্র্যাক ধরেছে কি না। আমার লিটারালি এখন ভয় করছে যতক্ষণ না অভিষেক আসবে। তো ওরাও অফিস থেকে নিচে নেমে গেছে, তো বললো একটা মিটিং আছে, ওই মিটিংটা করে ও চলে আসবে, কারণ আমি সত্যি খুব প্যানিক করছি। কিছু বলার নেই আমার আর। ভূমিকম্পটা হয়েছিল 3:05 বাকিতে 2:55-তে। তখনই নিচে চলে গেছিলাম। উল্টো দিকের আমাদের যে নেবার রয়েছে ওনার সাথেই আমি নিচে চলে গেছিলাম। নিচেই ছিলাম প্রায় 4:45 অবধি। এখন ওই 4:20 4:25 মতো বাজে। অভিষেকও একটু মিটিংয়ে আটকে গেছে, বললো একটু দেরি হবে আসতে। বাট আমার এত প্যানিক হচ্ছে যে এই জামা কাপড়গুলো ছিল বাস এইটাই আমি মেলছি আর এটা শ্যুট করে রেখেছি। কিছুই আমি তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, বাট হ্যাঁ ভয়েস করছি এখন সবই ঠিক আছে। এখন কোনো আমার অতটা প্যানিক নেই। বাস সেদিনকে শুধু একটু অভিষেকের জন্য অপেক্ষা করতে করতে সানসেটটা দেখছিলাম। তাই আজকের ভিডিওটা এত অবধি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে। চলো আজকের মতো বাই।